হ্যালো বন্ধুরা, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল। গার্লস ডায়েরি। সরি, আমাদের চ্যানেলের নাম একটু চেঞ্জ হয়েছে। ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল বং গার্লস। আজকের ভিডিওটা সম্পূর্ণ কুকিং রিলেটেড হতে চলেছে। আমার মা ডিউটি গেছে, তো আজকে পূর্ণ দায়িত্ব দিয়ে গেছে আমাকে রান্না করার। তো চলো দেখি কি কি রান্না আজকে করা যায়। ভগবান, এইটা আমি পেলাম সোয়া চাংস। তো আজকে এই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে আমি অল্প মশলাতেই করব। আমি সাধারণত খুব বেশি বেশি মশলা দিয়ে রান্না করি, খুব রিচ করে ফেলি। তো আজকে আমি ভেবেছি একটু কম মশলা দিয়ে রান্নাটা করব।
সিম্পল দুটো। গাইস, তোমাদের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাও কমেন্ট বক্সে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আর কমেন্ট বক্সে অবশ্যই জানাও যে তোমরা যদি এরকম কুকিং রিলেটেড ভিডিও দেখতে চাও, তো কমেন্ট বক্সে অবশ্যই জানাও। আমি অত ভালো রান্না পারি না, অত প্রফেশনালি রান্না পারি না, যতটুকু পারি আমি ততটুকু করেছি। তো তোমাদের যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করে দেবে। চলো এখনকার মতো টাটা, বাই।